আবৃত্তি করছে কবি আহমদ শাকির রচিত কবিতা ছাব্বিশে মার্চ। ছাব্বিশে মার্চ একাত্তরে পাক সেনারা এলে, মুক্তিকামী বাঙালিরা মায়ের আদর পেলে, অস্ত্র নিল হাতে তুলে, করল জুলুম মরণ, পাক সেনাদের সাথে তারা লড়ল জীবন মরণ। দীর্ঘ নমাস লড়ার পর যুদ্ধ হলো শেষ, বিনিময়ে পেলাম সাথে সোনার বাংলাদেশ। মা বাবা বউ পতাকাতে বাসভোজের দেখা আজ, সেই পতাকা নিয়ে কত কবিতা হয় লেখা আজ। ধন্যবাদ সবাইকে।